সন্ধ্যা নামলেই কেউ আর পুকুর ধারে যায় না। গ্রামের মানুষ বলে পুকুর পাড়ায় শাকচুন্নি ঘরে, যার চোখে পড়ায় সে আর ফিরে আসে না। পূর্বপাড়ার গরিব বউ গোরা এইসব কথায় কান দেয় না। তার স্বামী ভুট্টু কাজ করতে গেছে দূর শহরে, আর গোরা একা থাকে ঝুপড়ি ঘরে। সন্ধেবেলায় জাল নিয়ে পুকুর ধারে এলো গোরা। মাছ ধরতে হবে, না হলে রাতের ভাত জুটবে না। চারদিক নির্জন, শুধু পুকুর জলে চাঁদের আলো টলটল করে। ঠিক আছে, ভয় পেলে পেট ভরবে না। শাকচুনি থাকলে থাক, আমি মাছ ধরেই ফিরব। সে পা ভিজিয়ে জলে নামল। হঠাৎ পেছন থেকে এক মেয়ের কণ্ঠ ভেসে এলো, এই জলে হাত দেবে না, এটা আমার। গোরা চমকে ফিরে তাকালো। বাঁধানো পুকুরের পাড়ে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত মেয়ে। মাথায় কচুরিপানার মতো সবুজ চুল, সাদা জামা ভেজা, মুখে হালকা হাসি। তুমি কি শাকচুন্নি? তাই যদি হও, তুমি কি পালাবে? না, আমি পালাতে আসিনি, শুধু মাছ ধরতে এসেছি। অনেক ক্ষুধা পেয়েছে। ক্ষুধা? তাহলে এসো, আমি কিছু দিই। সে ঝুড়ি থেকে বের করল এক গুচ্ছ শাক, অচেনা রকমের, চোখ ধাঁধানো সবুজ। গোরা কৌতূহলে হাতে নিতেই শাকগুলো নড়ে চড়ে উঠল, যেন জীবন্ত কিছু। গোরা শাকগুলো হাতে নিয়ে কিছুটা ভয় আর কিছুটা বিস্ময়ে তাকিয়ে রইল। এই শাক রান্না করলে ক্ষুধা মরে যায়, কিন্তু শুধু তোমার নয়, তোমার আত্মারও। তা মানে? শাকচুনির চোখ দুটো হঠাৎই আগুনের মতো লাল হয়ে উঠল। যারা আমার জল না মেনে এই পুকুর ধারে আসে, আমি তাদের দেহ নিই, আত্মা আটকে রাখি শাকের পাতায়। না, আমি জানতাম না, আমি তো শুধু খেতে চেয়েছিলাম। শাকচুন্নি ধীরে ধীরে জলের ওপর দিয়ে এগিয়ে এলো। তার পা ছোঁয়ানা মাটি, চুলগুলো হাওয়ার মতো নড়ে, আর গোরা পেছাতে পেছাতে বাঁশবাগানের দিকে দৌড় দিল। তুই পালাতে পারবি না গোরা, এখন তুই জানিস আমার কথা, তোকে ফিরে আসতেই হবে পূর্ণিমা রাতে। গোরা ঘরে ফিরল, কিন্তু রাতভর ঘুম এলো না। মাথার মধ্যে বারবার বাজতে লাগল সেই কথাগুলো, সেই চোখ দুটো। পূবপাড়ার মানুষ দেখল গোরা ঘরের কোণে চুপ করে বসে। কি হয়েছে গোরা, এমন চুপচাপ কেন? পুকুর ধারে শাকচুন্নি থাকে, আমি দেখেছি, সে ফিরে আসতেই হবে। সপ্তাহ ঘুরে এলো পূর্ণিমা। সারা গ্রামে চাঁদের আলো যেন দুধ ঠেলে দিয়েছে, কিন্তু গোরার ঘর অন্ধকার। জানালায় পর্দা টানা, দরজার কাঠের আড়া। সে কারো সঙ্গে কথা বলে না, কিন্তু হঠাৎই রাত 12টার দিকে একটা শব্দ হলো বাইরে। পুকুর দিক থেকে ভেসে আসছে কার যেন পায়ের শব্দ। তবু সে এগিয়ে যায়, চলে যায় পুকুর ধারে, যেখানে চাঁদের আলো জলে পড়ে শোছনা ঝলসে উঠছে, আর সেখানে দাঁড়িয়ে শাকচুন্নি। আজ সে আগের চেয়েও সুন্দর, আবার ভয়ানক। তার মাথার চুলে পাখির পালক, চোখে সোনালি আগুনের ঝলক। তুই আমাকে ডাকলি, আমি জানতাম আর পালানো যাবে না। তুই এখন জানিস অনেক কিছু, যারা জানে তারা ফেরে না। তুই এখন শিখবি কিভাবে শাকের পাতায় প্রাণ আটকে রাখতে হয়, কিভাবে পুকুর জল বাঁচিয়ে রাখতে হয়, কিভাবে ভূতেও মায়া থাকে। গোরা চুপচাপ এগিয়ে গেল। সে জানে তার পৃথিবী বদলে গেছে, এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে, কিন্তু সে হারিয়ে যাবে না। পূবপাড়ার লক্ষণ দেখল গোরা নিখোঁজ। কেউ জানে না সে কোথায় গেল। শুধু পুকুর পাড়ে তারা দেখল একগুচ্ছ নতুন সবুজ শাক। পুরো বাক্যটি হল, আর সেই শাকের পাতায় এখনও টলটল করে কাঁপে এক ফোঁটা জল, যেন কারো চোখের জল, আবার যেন চাঁদের আলো।